মানুষ রইবে না চিরকাল হেথায়, মানুষ রইবে না চিরকাল হেথায়, যাহাবে একদিন মোরে স্মৃতিগুলো রইবে পড়ে আপন জনের ভিড়ে। মানুষ রইবে না চিরকাল হেথায়। শিউলি দাসী সংসার বাগানের ঝরে পড়া এক ফুল, সৌন্দর্যের ডালি নিয়ে বিকশিত হয়েছিল কোনো সময়। রতন দলুই শিউলির রূপে মোহিত হয়ে গেছিল সেদিন। বলেছিল, আজ তোকে খুবই সুন্দর লাগছে রে শিউলি, খানিক দাঁড়া কেনে, একটা কথা বলার ছিল। তোকে দেখে আমার বাঁশিতে নতুন নতুন সুর বেজে ওঠে রে, জানি না কেন যে এমন হয়। শিউলি কোনো উত্তর দেয় নাই সেদিন। লজ্জায় দ্রুত হেঁটে গিয়ে কিছু দূর থেকে পিছন ফিরে তাকায়। তৃষ্ণার্ত চাতকের মতো চেয়ে থাকে রতন। তখন থেকে রতনের একটাই ঠিকানা, নদীর কিনারা। শিউলি একদিন কথা চেপে না রেখে এক নিঃশ্বাসে বলে ফেলেছিল, রতন, তোর বাঁশির সুর আমার কানে সবসময় বাজে রে। তুই যেদিন এখানে না আসিস আমার মনটা কেমন যেন হয়ে যায়, বিজায় খারাপ লাগে রে তোকে না দেখে। তখন থেকে রতন আর শিউলির প্রেম কথা ওভার ব্রিজ, লম্বা গাছের সারির মাঝে পিচ রাস্তা, নদীর তট, খোলা আকাশ, ফাঁকা মাঠে ভেসে বেড়ায়। একদিন পড়ন্ত বিকেলে শিউলি বিষণ্ণ মনে রতনকে বলেছিল, আমার খুবই ভয় লাগে রে রতন। রাগী বাপ আর ভিতু মায়ের কানে কোথাটো গেলে আমাদের কোথাটো মেনে নিতে পারবে তো? আমি চাষা ঘরের বিটি ছেলে, আর তুই নাকি ছুটু যায়। আমাদের জীবনে বিরাট ঝড় আসছে রে রতন। রতন কোনো উত্তর দেয়নি সেদিন। ধিক্কার জানাই মনে মনে এই সমাজ ব্যবস্থাকে। শিক্ষিত বেকার রতন সুন্দর গান করে, সুন্দর বাঁশি বাজায়, অথচ শুধু নিচু জাতে জন্ম বলে। নিচু জাত তো মানুষের সৃষ্টি। শিউলির কথাগুলো বুকের মধ্যে ঝড় বয়ে দেয় রতনের। রতন একাকী নদীর সেতুর তলায় বসে বসে ভাবে। শিউলি বলেছিল, দেখবি রতন, তুই একদিন বিরাট শিল্পী হবি। দেশ দুনিয়া তোকে চিনবে। গাঁয়ের লোকে অহংকার করে বলবে, হাবল দুলুইয়ের বিটা ভাইরাল হয়েছে, উইয়ের গানে সবাই মেতে এখন। অনেক অনেক টাকা পাবি রে রতন, অনেক অনেক টাকা। তখন আমরা সুখে শান্তিতে ঘর বাঁধব। কেউ গলা উঁচু করে বলতে লাগবে, গোপাল চাষার বিটি ছুটু যেতে বিয়ে করেছে। রতনের দেখা না পেয়ে ব্যাকুল শিউলি বাবা মাকে বলেই ফেলল, বাবা, আমি রতন দুলুইকে বিয়ে করতে চাই। তোমরা বিয়েটা না দিলে আমি পালাইন যেয়ে বিয়ে করব। গোপাল চাষা ধমক দিয়ে সব আশায় জল ঢেলে দিল। রাগে গড় গড় করে বলল, খুব বাড়ি বেড়েছে ইয়ার, বেটি তোমার উড়তে শিখেছে। উইয়ের ডানা দুটো ছেটে না দিলে ওই ছোট লোকের বেটার সঙ্গে পালাইন যাবে। কমলা ভয়ে ভয়ে মেয়েকে পাশে নিয়ে গিয়ে বোঝাবার চেষ্টা করে। পরের দিন সকালে শিউলিকে জোর করে মামা বাড়ি পাঠিয়ে দেয়। রতনের বাঁশির সুর থেমে গেছে, ভুলে গেছে গান, একা একা ঘুরে বেড়ায়। ওর মা বাবা ঘরে ধরে রাখতে পারে না। ওদিকে শিউলি পালিয়ে এসে খুঁজে বেড়ায় নদীর তট, বড় সাঁকো, পথে প্রান্তরে। জোরে জোরে হাঁক দেয়, রতন, ও রতন। শিউলির ডাক আকাশে বাতাসে ধ্বনিত হতে থাকে। যে যায় আর ফিরে আসে না বন্ধু, যে যাই ফিরে আর আসে না বন্ধু, কর্ম থেকে যায় স্মৃতিগুলো আপন জনেরে কুঁড়ে কুঁড়ে খায়। যে যায় আর ফিরে আসে না বন্ধু, কর্ম থেকে যায় স্মৃতিগুলো আপন জনেরে কুঁড়ে কুঁড়ে খায়। অবশেষে পাই শিউলি নির্জন বনে ঘেরা ফাঁকা মাঠে। লাশ হয়ে পড়ে আছে রতন। দুঃখে রাগে ক্ষোভে বাবার বাড়িতে ফিরে আসেনি শিউলি। পালিয়ে যায় গ্রাম থেকে অনেক দূরে। না, আত্মহত্যা করেনি। সে এক বৈরাগী গুরুমা এখন।
যাদের কোনো জাত নেই, একটাই পরিচয়, মানব জাতি। বাউল গান গেয়ে গেয়ে দিন কাটায়। তার এখন নিত্য সঙ্গী তার এক শিষ্য, যে কিনা তাকে গুরুমা বলে ডাকে। তাই নতুন করে বাঁচো রে মন, নতুন করে বাঁচো, মানব জীবন ধন্য হবে, মানব সেবায় লাগো। মানুষ রইবে না চিরকাল হেথায়, মানুষ রইবে না চিরকাল হেথায়, যাহাবে একদিন মোরে, স্মৃতিগুলো রইবে পড়ে আপন জনের ভিড়ে।